देखो आज एक दारुण भिडियो नहीं अपन सामने हाजिर होती हेल्थ डिपार्टमेंटे नियोगटी भिडियोटी देखार आगे अपन का अनुरोध अपनारा भिडियो स्किप ना कर पुरो भिडियो देखें और चैने जी नतून होवश्य चैनल सबसक्राइब कर पास बेल आइकन क्लिक कर देवें जैसे परवर्ती भिडियोगी पे अपना खूब सुविधा है। चलू तेल भिडियो शुरू करा जा। नोटिफिकेशन प्रकाशित हो समष्टि उन्नयन आधिकारिकर करण कोचबिहार ओवान ब्लक कोचबिहार एक नम्बर विडिओ अफिस नियोगटी करा विज्ञप्ति प्रकाशित करा जर मेमो नम्बर और डेट्टी अपना एखे देखते भिडियोटर माध्यम थकते अनेकगुली नोटिफिकेशन हमें एकसाथे भिडियोर माध्यम समस्त नोटिफिकेशन अपन के बुझिए देव हमें मेन मेन पॉइंटगुलो बोले देव अपनारा बाकी डिटेल्स एक पढ़े नबें। चलू तेल नोटिस एक देखा जा। देखो कि बोले राज्य मिशन अधिकर्ता जतियों ग्रामीण स्वास्थ्य मिशन एर आदेश अनुजाई ब्लकर अंतर्गत विभिन्न ग्राम निम्नलिखित उपस्वास्थ्य केंद्र आशा नियोग उद्देश्य ओई एलिकार अंतर्गत ग्रामगुली महिला प्रार्थी का उक्त पदर जो निर्दिष्ट आवेदनपत्र आह्वान करा माने जे एलिकार वैकेंसी बेड़ी अपना बाड़ी क्योंकि से ही एलिकार मध्य ही होते हैं तब आनी आवेदन करतेबेंट केवलम्र विवाहित विधवा और विवाह विच्छिन्न महिला आवेदन करतेबेंदी आपनी विवाहित हन आपनर मैरेज सार्टिफिकेट अपनी जदि विधवा हन आपनर स्वामी डेथ सार्टिफिकेट तो आपनी जदि विवाह विच्छिन्न तो आपनर डिवोर्स सार्टिफिकेट जमा दीते हैं। कि आग्रह प्रार्थी को अवश्य संश्लिष्ट ग्राम स्थायी बासिंदा होते हैं ये हमें आगे ही दिए। नेक्स्ट कि साधारण प्रार्थी बयस एक एक 2022 तारीख अनुसार 30 থেকে 40 বছরের মধ্যে होते हैं एस सी एस टी क्षेत्र বয়সের ছাড় দেওয়া হবে। प्रार्थी को अवश्य माध्यमिक समतुल्य परीक्षा पास करते हैं आपनी जी उच्चतर पास करसुविधा नहीं क्योंकि आप जो शॉर्ट लिस्ट रेडी है से केवलमात्र अपन माध्यमिक रेजल्टर ऊपर भित्ति कर रेडी है आपनी अपनी जो स्वनिर्भर गोष्ठी सदस्य होते जदि आपनी तो आपके अवश्य तरह उपयुक्त प्रमाण सबमिट करते हैं मैं तरह सार्टिफिकेट सबमिट करते हैं। देखो की डॉक्यूमेंट्स दिए अपना जन्म सार्टिफिकेट माध्यमिक एडमिट कार्ड इलाकार बासिंदा हिसाब से अपना भोटार कार्ड अपनी जी विवाहित हन ये आगे ही दीजिए विवाहित विधवा विवाह विच्छिन्न क्षेत्र में क्यों लागे और आनी जी एस सी एस टी होना कास्ट सर्टिफिकेट अपना माध्यमिक रेजल्ट सर्टिफिकेट और आनी जी को स्वनिर्भर गोष्ठी सदस्य होना तरह सर्टिफिकेट और प्रार्थी स्वाक्षर सह दो कपि पासपोर्ट साइज फटो आपनर टू कपि फटो लागे और आनी फर्म कोथाय जमा करबें आपनर जे नियारेस्ट ब्लक आज नियारेस्ट जो विडिओ अफिस आज से ही विडिओ अफिसे गए आपके फर्म जमा करते हैं। नियोगटी हे कोचबिहार ओवान ब्लक आवेदनपत्र जमा दियार स्थान समष्टि उन्नयन आधिकारिकर करण कोचबिहार ओवान ब्लक प्रथम ही दिए अपना नियारेस्ट विडिओ अफिसे गए फर्मटे जमा करते हैं। आवेदनपत्र जमा देवार तारीख 26/8/2022 सकाल 11:00 থেকে 12/9/2022 বিকাল 5:00 পর্যন্ত সরকারি ছুটির দিন ব্যতীত समस्त छुटर दिन बदे कि प्रार्थी के अवश्य आवेदनपत्र सरसरि समष्टि उन्नयन आधिकारिकर करण विडिओ अफिसे कार्यालय निर्दिष्ट बक्से उल्लेखित समय सीमार मध्य जमा दीते हैं। ब्लक भित्तिक आशा शून्य पद तलिका नीचे दिया दिया पर देखे दीची तो अपना कोथाय क्यों जमा करबें से 12 নম্বরের नोटिफिकेशन 12 নম্বর पॉइंट बला आपनारा निश्चय बुझते पे। देखो ये अपन विज्ञप्ति एखे एतगुली पोस्ट आत संख्या आई सब देखे कि लाभ नहीं ठीक है एखे टोटाल डिटेल्स कत को एलिक कत मैंने कत जन थका उचित कत साल नियोग समस्त तथ्य दिया आज समस्त तथ्य अपन जिन्हें लाभ नहीं तो अपनी देखु मुहूर्ते कत वैकेंसी आज मुहूर्ते जे निर्दिष्ट एलिका आज वैकेंसीटी आज से देखो टोटाल प्राय सब एक वैकेंसी आज आपनारा भिलेजे जी अपना बाड़ी है तभी आनी आवेदन करबें এবং এটি আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম এটি আপনাদের আবেদনপত্র আবেদনপত্রটি খুব মনোযোগ সহকারে ফিল আপ করবেন। যদি ফিল আপ করতে কোনো অসুবিধা হয় আপনারা অক্সিজ অফিসের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাতে পারেন আমরা আপনার প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করব। প্রতিটি নোটিফিকেশন আমি মেন মেন পয়েন্টগুলো বলে দিচ্ছি আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। দেখুন নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কারণ কোচবিহার টু বিডিও অফিস থেকে কোচবিহার টু বিডিও অফিস থেকে নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। আগেরটা ছিল কোচবিহার ওয়ান এবং এটি কোচবিহার টু এবং আপনারা মেমো নম্বর এবং ডেটটি এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু প্রায় সেম আছে সেম জিনিস সমস্ত কি কি ডকুমেন্টস লাগবে বা কিভাবে আবেদন করবেন সমস্ত কিছু সেম। আপনারা এইটির ক্ষেত্রে চেঞ্জ কি আছে আপনারা কিন্তু আগের ফর্মটা ছিল কোচবিহার ওয়ানে জমা করতে হবে এটি কিন্তু কোচবিহার টুয়ে জমা করতে হবে। আপনারা যেই ভিডিও অফিসে আপনার বাড়ি আপনি সেই ভিডিও অফিসে গিয়ে ফর্মটি জমা করবেন। দেখুন লেখাই আছে ব্লক কোচবিহার টু আবেদনপত্র জমা দেওয়ার স্থান সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ ভিডিও অফিস কোচবিহার টু এবং দেখুন
এখানে একটু চেঞ্জ আছে, ফর্ম ফিল আপ শুরু হয়েছে 26/8/2022 সকাল 11 থেকে এবং ফর্ম ফিল আপ চলবে 13/9/2022 দুপুর 5টা অবধি, ওটা বিকাল হবে, বিকাল 5টা অবধি ফর্ম ফিল আপ কিন্তু চলবে। এটি আপনাদের টোটাল ভ্যাকেন্সি লিস্ট, ঠিক আছে, আমি আগেও বলেছি এইসব দেখে আপনাদের লাভ নেই, টোটাল কত ভ্যাকেন্সি আছে এই মুহূর্তে আপনারা সেটি দেখে নিন। এটি একটু ক্যালকুলেশন করে বলতে হবে, দেখুন এখানে টোটাল এই এলাকা অনুযায়ী ভ্যাকেন্সি কটা আছে, নাম্বার অফ আশা অ্যাপ্রুভ এবং দেখুন 6টা আছে কিন্তু টোটাল ভ্যাকেন্সি নেওয়া হয়েছে 2018 সালে 5টা, অর্থাৎ 1টা ভ্যাকেন্সি আছে, এটির ক্ষেত্রে আছে 2টি ভ্যাকেন্সি, এটার ক্ষেত্রে আছে 2টি ভ্যাকেন্সি, এটির ক্ষেত্রে আছে 1টি ভ্যাকেন্সি, এটির ক্ষেত্রে আছে 1টি ভ্যাকেন্সি, এটির ক্ষেত্রে আছে 2টি ভ্যাকেন্সি, এটির ক্ষেত্রে আছে 1টি ভ্যাকেন্সি, তারপরেও 1টি ভ্যাকেন্সি, নেক্সট আছে 1টি ভ্যাকেন্সি, তারপরেও আছে 1টি ভ্যাকেন্সি, তারপরেও 1টি ভ্যাকেন্সি, তারপরেও 1টি ভ্যাকেন্সি, তারপরেও 1টি ভ্যাকেন্সি, এবং এটিতেও আছে আপনার 2টি ভ্যাকেন্সি, এটিতে 1টি এবং এটিতে আছে 2টি ভ্যাকেন্সি, ঠিক আছে। কোনটায় কত ভ্যাকেন্সি আছে আমি দেখিয়ে দিলাম, আপনারা এই ভ্যাকেন্সি অনুযায়ী ফর্মটিকে ফিল আপ করে দেবেন। চলুন আমরা নেক্সট নোটিশে যাই, দেখুন এই নোটিশটি পাবলিশ করা হয়েছে সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ তুফানগঞ্জ 2 বিডিও অফিস থেকে, এই নোটিশটি তুফানগঞ্জ 2 বিডিও অফিস থেকে পাবলিশ করা হয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু সেম আছে, কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন সমস্ত ডিটেলস সেম, শুধু আপনার বিডিও অফিসটি আলাদা, আপনি যদি এই বিডিও অফিসের বা এই ভিলেজের আন্ডারে আপনার বাড়ি হয় তবেই কিন্তু আপনি আবেদনটি করবেন। দেখুন কী বলেছে, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ তুফানগঞ্জ 2 ব্লক, আবেদনপত্র জমা দেওয়ার স্থান সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ তুফানগঞ্জ 2 ব্লক, এবং দেখুন আবেদনপত্র জমা দেওয়ার তারিখ কী আছে 27/8/2022 থেকে 12/9/2022 তারিখ পর্যন্ত। দেখুন ভ্যাকেন্সি লিস্ট এখানে দেওয়া আছে, ভ্যাকেন্সি লিস্ট আপনারা দেখে নিন, প্রতিটা টোটাল 3 জায়গায় আছে, আপনারা দেখে নেবেন, আমি এই ভিডিওতে শো করছি না, টোটাল 3টে ভ্যাকেন্সি আছে, কোন কোন জিপিতে বা কোন কোন জিপির আন্ডারে বা কোন কোন এডিআর আন্ডারে ওইটা একটু দেখে নেবেন। আর এটি আপনাদের আবেদনপত্র, আবেদনপত্রটি খুব মনোযোগ সহকারে ফিল আপ করবে, এবং ফিল আপ করতে কোনো অসুবিধা হলে আপনাদের কী করতে হবে সেটি আমি আগেই বলে দিয়েছি। চলুন নেক্সট নোটিশে আমরা যাই, এটি আছে তুফানগঞ্জ 1 নম্বর বিডিও অফিস থেকে এই নোটিফিকেশানটি পাবলিশ হয়েছে, লেখা হয়েছে দেখুন সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ তুফানগঞ্জ 1 নম্বর ব্লক, আগেরটি ছিল তুফানগঞ্জ 2 নম্বর বিডিও অফিস, এটি আছে তুফানগঞ্জ 1 নম্বর বিডিও অফিস, যার মেমো নম্বর এবং ডেট আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমেই বলে নিই সমস্ত প্রসেস সেম আছে আগেরগুলির মতোই আছে, এবং কোথায় কী ভ্যাকেন্সি আছে চলুন আমরা ভ্যাকেন্সিগুলো দেখে নিই, ডেটটি দেখে নিই, আবেদনপত্র জমা দেওয়ার তারিখ 27/8/2022 তারিখ থেকে 12/9/2022 তারিখ পর্যন্ত, এবং আমরা নিয়ারেস্ট বিডিও অফিসে গিয়ে অবশ্যই জমা করতে হবে। দেখুন এটি আপনাদের ভ্যাকেন্সি লিস্ট, জিপি নেম এবং ভ্যাকেন এরিয়া দেওয়া আছে এবং ব্লকের নামও দেওয়া আছে, টোটাল ভ্যাকেন্সি আছে 2টি, যদি আপনার এই এলাকার মধ্যে আপনার বাড়ি হয় তবেই আপনি আবেদন করবেন, এবং এটি আপনাদের আবেদনপত্র, আবেদনপত্রটি খুব মনোযোগ সহকারে ফিল আপ করবেন, এবং ফিল আপ করতে কোনো অসুবিধা হলে আপনাদের কী করতে হবে সেটি আমি আগেও বলে দিয়েছি, এবং লিঙ্কটি থাকছে ডেসক্রিপশন সেকশানে। দেখুন এটি লাস্ট নোটিফিকেশান, এবং এই নোটিফিকেশানটি কিন্তু সেম, এটি কোথা থেকে পাবলিশ হয়েছে সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ শীতলকুচি, শীতলকুচি বিডিও অফিস থেকে এই নোটিফিকেশানটি পাবলিশ করা হয়েছে, যার মেমো নাম্বার এবং ডেট এখানে লেখা আছে, বাকি সমস্ত প্রসেস সেম আছে, আমরা টোটাল শুধু ভ্যাকেন্ট লিস্টটা একটু দেখে নিই, শুধু ডেটটি দেখে নিন, ডেট কী আছে 26/8/2022 তারিখ থেকে 12/9/2022 তারিখ পর্যন্ত, দেখে নিন টোটাল ভ্যাকেন্সি আছে 4টি, সমস্ত জায়গায় 1টি 1টি করে ভ্যাকেন্সি আছে, আপনার যদি এই নির্দিষ্ট এলাকায় আপনার বাড়ি হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারেন, এবং আবেদনপত্র আপনার নিয়ারেস্ট বিডিও অফিসে গিয়ে জমা করবেন, এবং এটি আপনাদের আবেদনপত্র, আবেদনপত্রটি অনেকটি অস্পষ্ট আছে, আপনারা প্রিন্ট আউট করে আবেদনপত্রটি ফিল আপ করে জমা করবেন, আবেদনপত্রটি অস্পষ্টের জন্য কোনো অসুবিধা নেই, আপনারা এই পত্রটি ফিল আপ করে জমা করবেন, এবং ফিল আপ করতে কোনো রকম অসুবিধা হলে আপনারা অক্সিরিজ অফিসের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাবেন, আমরা আপনার প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।